হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আমি শাহ আলম, আমার সাথে আছে বরাবর মতো রাকিবুল হাসান। আজকে নতুন চ্যালেঞ্জ নিয়ে আসছি, তার মানে দুজন একসাথে খাবো না, ভিন্ন ভিন্ন ভাবে। আজকে একটা টস হবে, যে জিতবে সে আগে খাবে, আর যে টসে হারবে সে পরে খাবে। কিন্তু একটা টাইম থাকবে যে কে কতক্ষণ মানে কত তাড়াতাড়ি খেতে পারে, কতটুকু সময়, এবং কে জিতে, কে উইনার, কে লুজার। তো আজকে কি কি আছে? আজকে আমাদের আইটেমে আছে হচ্ছে দুটো ডিম, আন্ডা আর একটি মোগলাই, আর হচ্ছে এই পেঁয়াজ, হ্যাঁ, আর কাঁচামরিচ, দুটো পেঁয়াজ। আর আজকের বিজয়ের জন্য হচ্ছে 500 টাকা। আজকে বিজয়ের জন্য 500 টাকা। ভিউয়ার্স, ফুড বাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনাদের অনেক সাপোর্ট আমরা পাইতেছি, তার মানে এই চ্যানেলের অনেক ভিউয়ার্স বাড়ছে, তারপরে অনেক লাইক আসে, কমেন্ট আসে। তো প্লিজ যারা দয়া করে এখনো সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফুড বাই চ্যানেলের পাশেই থাকবেন। দর্শক, আমাদের ভিডিওর লাস্ট পর্যন্ত আপনারা সবাই দেখবেন, এবং কি আমাদের কোন এপিসোডটা আবার নেক্সটে নিয়ে আসলে ভালো হয় সেগুলোও জানাবেন, এবং কি কে উইনার হয় সে পর্যন্ত দেখবেন, এবং কি কমেন্টে জানাবেন কে উইনার হইতে পারে আজকে। ভাই কি কর? হ্যাঁ, তাহলে কাজ করি, আজকে টস দেওয়া যাক। হ্যাঁ, আমি টস দিই ভাই। সাপলা আমি আমার হাত দিছেন কে? হাত দিলেও হবে না তো, একাই ঘুরে ঘুরে পড়বো ভাই, আবার টস হবে। আচ্ছা ঠিক আছে, তোমার কথাই রইলো, তোমার তো সাপলা। তার মানে তুমি জিতলে তুমি আগে খাওয়াই তো? আপনি আগে টস দিলে বলবো। আচ্ছা ঠিক আছে, যে জিতবে সে যা বলে সাপলা। তুমি দেখে বলাইছ? না না, এটা আচ্ছা আবার দেন। আচ্ছা আবারও সাপলা। হ্যাঁ, এবার ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে, জিতছি। তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই দেখবেন কে কত দ্রুত খেতে পারে। তো আজকের উইনারের জন্য 500 টাকা আছে, লুজারের জন্য কিছু নাই। তবে যদি 2টা ডিম খাওয়া, 2টা কাঁচামরিচ খাওয়া, একটা পেঁয়াজ খাওয়া, তাহলে স্টার্ট করা যাক। রেডি, 3, 2, 1 স্টার্ট। ভিউয়ার্স, আমি এখন দর্শক, রাকিবের খাবারের দিকে তাকিয়ে থাকবো, কীভাবে খাইতেছে। তারপরের হলো আমার। আর আগে আমার খুব খিদা পাইছে, বুঝছো? তার মানে ইচ্ছে হইতেছে যে আমি তোমার এখান থেকে খেয়ে কমাই দিয়ে গেছো। তো ভিউয়ার্স দেখছেন, ও একটা কাঁচামরিচ খেয়েছে আগে, তার একটা ডিমও খেয়ে ফেলেছে। আপনাদের মনে আছে আমি যে বলছি না যে রাকিবের তার মানে ডিম এত পছন্দ, তার মানে যেদিন চ্যালেঞ্জটা শুধু ডিমের থাকে বা সাথে অন্য কিছু থাকে, ওই দিন আমি আসলে হেরে যাই। কিন্তু আজকে জানি না কি হবে। দর্শক লাস্ট পর্যন্ত দেখবেন। হ্যাঁ দর্শক, আমিও দেখতেছি লাস্ট পর্যন্ত আর কি হয়। আগে ডিমটা কি সস দেখাবা? দেখি ভাই, না ভালো হয়েছে দেখাতে, বুঝছো? আমি তো ঠিক করেছি ডিম 2টা সস দেখাবো।
খাইতে পারবেন। তো একটা পেঁয়াজ বাকি আছে। ও এস কি হয়েছে? দাস প্রচুর পেঁয়াজে তা বলো, পেঁয়াজের দাম অনেক না, বুঝছো? কি ডিমটা কি শেষে খাবা? দেখি ভাই, সত্যি মনে হয় অসাধারণ আমার কাছে লাগতেছে। তা আমার তো খুব ক্ষুধা লাগছে, চল আমাদের জিততে হবে ভাই। ক্ষুধা লাগছে, ইচ্ছে হইতেছে আমি এখনই শুরু করি। তো সব জায়গায় অনেক ভালো লাগে। রাকিব, টিস্যু কিন্তু খাইতে হবে, বুঝছো? বা থাকতে থাক। দেখি কয় মিনিট, 4 মিনিট 54 সেকেন্ড। সোজা খাবা? দেবো আমি? না থাক। ব্লক করে দাও। ছেড়ে দেবো? 46 ভাই, আরো আগে তো শেষ করা উচিত ছিল। 50-এ শেষ করছেন আপনি, তার মানে শেষ 46-এ। 5 মিনিট 46 সেকেন্ড হয়েছিল ভাই। 50 সেকেন্ড হয়েছে। তো এখন ঠিক আছে, আপনার বেলায় আমি তো বন্ধ করবো, অবশ্যই সমস্যা নেই। রিসেট করি। তো ভিউয়ার্স, দেখলেন আপনারা, আমার 5 মিনিট আমার হিসাবে লাগছে 46 সেকেন্ড, কিন্তু ভাইয়া 50-এ টিভি দিছে। যাক, সমস্যা নাই। তো ভাই, যদি পানি খাও তাহলে আরো 5 সেকেন্ড যোগ হবে এখানে। না খেলাম না, না খেলেও চলে ভাই। ওকে ভিউয়ার্স, তাহলে স্টার্ট করা যাক। ওকে, রেডি রাকিব? অলরাইট, আমি শুরু। ভিউয়ার্স, আপনারাও দেখবেন। আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স দেখবেন আপনারা সবাই, আর ফুড বাই চ্যানেলের পাশেই থাকবেন সব সময়। আমরা ভিন্ন কিছু করার চেষ্টা করব সব সময়ই, প্রতিবারের মতো। দেখা যাক ভাই আজকে কীরকম করে। টেস্ট হয়েছে তাই না? সস দেব না আচ্ছা কাঁচামরিচ একটা শেষ হয়েছে তাই না? পেঁয়াজ এটা কি অনেক sauce? তাই না? কাঁচামরিচ খাইছেন আপনি ভাই? ছোটটা আচ্ছা নেন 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 না ভাই নেন। কতটুকু ভাই? কয় মিনিট হয়েছে? তো ভিউয়ার্স আপনারা পাশেই থাকবেন লাস্ট পর্যন্ত। ভাই তো কোনো কথা বলতেছে না, খাইতেছে শুধু, মাথা দেয় শুধু নাড়াইতেছে। ভাই ডিম মনে হয় ছোটো ছোটো, হ্যাঁ দেখি সস দেখে কিরকম লাগে। ভালো লাগে না? মিষ্টি লাগে। তো ভিউয়ার্স আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও যারা করেননি ফুড বাই চ্যানেলটি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, এবং আমাদের কোন দিকটা এগিয়ে নিলে ভালো হয় সেই দিকটা আমাদের কমেন্ট করে জানাবেন। কি ভাই আনি দর্শকদের কিছু বলবেন না ভাই? ভাই অনেক শক্ত। আপনার শেষ হয়েছে কিনা জিজ্ঞেস তোমার দিক হয়েছে। আপনার শেষ হয়েছে? দর্শক আর কিছু বলবো না। নেন 500 টাকা আপনার নেন। আগে চাইলে আরো একটু পরে খেতাম। দেখছেন কি অবস্থা। তো ভিউয়ার্স যাক অনেক ভালো লাগছে নতুন আঙ্গিকে, তার মানে এই একজন আগে খাইছে একজন পরে খাইছে, তারপরে সমান সমান হলে কি বলতো ভাই, এই আজকে না সমান সমান হয়েছে বা আমি জিতছি, এই দেখা গেছে যে কিছু থাকলে না ও আগে বলে যে এই ভাই শেষ আমার শেষ ভাই আমার শেষ হয়ে গেছে, তো আপনার এখনো বাকি আছে। ঠিক আছে ভাই 500 টাকা আপনার। যাই হোক ধন্যবাদ
রাকিবুল হাসান তোমাকে, তার মানে আবারও 500 টাকা দিলাম। তার মানে গতবার তুমি দিচ্ছিলে তাই না? হ্যাঁ। ডিম তো ভাই আপনি ভালোই খেতে পারেন যা দেখলাম। ডিম আসলে প্রতিযোগিতায় খাইতে হয়, কিছু করার থাকে না। তো ভিউয়ার্স যারা লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলেন, সাথে ছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুড বাই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের পাশেই থাকবেন। সে আশা আকাঙ্ক্ষা নিয়ে আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন, শরীর স্বাস্থ্য সুস্থ রাখবেন, সেই কামনায় আশাবাদী ব্যক্ত রেখে আমরা আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।